আমি শিল্পী, শিল্পীর স্বপ্নতে সবাইকে ওয়েলকাম। আমার ইউটিউব চ্যানেল শিল্পীর স্বপ্ন সবাই সাবস্ক্রাইব করে ফেলো। তো আজকে সকাল থেকে টুকটাক বৃষ্টি হয়েই যাচ্ছে, আর বৃষ্টি হচ্ছে বলে একটু ভালো মন্দ খেতেই হবে। তো মা আজকে গরম গরম লুচি আর ঘুগনি রান্না করেছিল মাটন কিমা দিয়ে। দেখেই আমি লাগছে না, খেতেও দারুণ হয়েছিল। আর লুচি ঘুগনি তো কোনো কথাই হবে না। তো যাই হোক, লুচি ঘুগনি নিয়ে বসে পড়েছি, বাট ফোন চলে এসেছে যে আজকে আমার ফ্রিজ আর মাইক্রো ওভেনে ডেলিভারি। জাস্ট আমি খেতে স্টার্টই করেছিলাম, তখনই ডেলিভারি দিতে চলে এসছে। তো খাওয়া টাওয়া ছেড়ে আমি চলে গেছি হচ্ছে ওগুলো আনতে। আর এই যে খাওয়া ছেড়ে সব কিছু ছেড়ে আনতে গেছি, তার কারণ মনে ভীষণ আনন্দ। আমি তো ওয়ার্লপুলের ডাবল ডোর ফ্রিজ নিয়েছিলাম, ওই যে যেটা চলে আসছে। আর মাইক্রো ওভেন আর ফ্রিজ দুটো একই দিনে ডেলিভারি দিয়েছে। তো বলেছিল যে ডেলিভারি যখন হবে তখনই কোম্পানিতে কল করে দিতে, তো টেকনিশিয়ান এসে সেটা ফিট করে দেবে। তো এই দাদারা এটাকে ওপেনও করবে না, কিছু করবে না, তারা জাস্ট ডেলিভারি করে চলে গেছিলো। তো আমি সবটাই ফোন করে দিয়েছিলাম দুখানা জায়গাতেই। তো দুখানা কোম্পানি থেকেই সেই দিনকেই এসে সব ইনস্টল করে দিয়ে গেছে, ডেমো দিয়ে গেছিলো এই মাইক্রো ওভেনের। আমি আইএফবির কনভেকশন আর মাইক্রো ওভেন দুটো একসাথেই নিয়েছি, যাতে সব কিছু রান্না ঠান্না করা যায়। বেশিক্ষণ সময় লাগেনি, ওয়ার্লপুল থেকে আমি কল করেছিলাম, তো তাড়াতাড়ি এটা ইনস্টল করার জন্য মানে ওপেন করার জন্য পাঠিয়ে দিয়েছিল। তো এই যে আমার ওয়ার্লপুলের ডাবল ডোর ফ্রিজটা এখন ওপেন হবে আর এটা ফিক্সড হবে। আর এখানে ওই দাদাটা যে এসেছিল সে ভীষণ সুন্দর করে সব কিছু বুঝিয়ে দিয়েছে। আর আমার মা বাবা তো ভীষণ খুশি, আর আমি তো বারবার জিজ্ঞেস করছিলাম কালার পছন্দ হয়েছে, রং পছন্দ হয়েছে। তো এই যে আমার নিউ ফ্রিজ। যাই হোক, নতুন ফ্রিজ বলে কথা, মনে তো ভীষণ আনন্দ হয়। এই যে ফ্রিজ ওপেন হয়ে গেল, এবার এটা ফিক্সড করে দেওয়া হবে। আর আমি বারবার ধরে এক কথাই মা বাবাকে বিরক্ত করে জিজ্ঞেস করছিলাম কালার পছন্দ হয়েছে কি না। তো কালারটা আমার বেসিক্যালি খুব পছন্দ। আমার ওই লাল, ব্লু, ওই প্রিন্টেড এইসব একদম পছন্দ না। আমার একদম এই কালারটাই ফ্রিজের জন্য আমার ভীষণ ভালো লাগে। আমাদের আগের ফ্রিজটাও, যেটা 150 সাল পুরনো ছিল, আমি দেখিয়েছিলাম, সেই ফ্রিজটাও সেমই কালার ছিল, একটু 19-20। যাই হোক, এখন এই ফ্রিজটা একটু চেক করে নিতে বলা হচ্ছিল, তো ওইগুলোই আমার বাবা দেখছিল। আর এটা এখন ফিক্সড হবে। এর মাঝে পুরনো এই যে শোকেস আর আলমারি, এগুলো নতুন করে কালার করতে দেওয়া হবে। আর এগুলো যেগুলো ঠিকঠাক নেই সেগুলো লক ঠক ঠিক করতে হবে। এই যে বিশাল বড় একটা পুরনো আমলের ভারী আলমারি, যেটাকে নড়ানো ভীষণ কষ্টকর। আর ওই দিকে আলমারি নিতে যেতে যেতেই এদিকে মাইক্রোওয়েভ ওভেনের জন্য ডেমো দিতে চলে এসেছিল। আর এই দাদাও ভীষণ সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। আর সব কিছু কীভাবে করতে হবে না হবে সেগুলোই একটুখানি বলে দিচ্ছিল। আর এটা তো করতেই হবে, কারণ যেহেতু একদম নিউ, তো ওই সমস্ত কিছু গিফট শিফট কী ছিল ওগুলো সব সেট করে দেওয়া, ফিক্স করে দেওয়া সবই দাদাই করেছে। আর ডেমো দিচ্ছিল যে একদম মেশিনটা ঠিকঠাক আছে কি না চেক করা হচ্ছিল। তো এখানে একটা জল গরম হচ্ছে, যে মেশিনটা ঠিকঠাকভাবে হিট হচ্ছে কি না বা কীভাবে কি করতে হবে, ওগুলো সবই দাদাই বুঝিয়ে দিচ্ছিল। আর আমাকে বলেও গেছে যদি কোনো প্রবলেম হয় কল করতে। তো এই সবই হচ্ছে। আর তো এখন এগুলো সব চেক করে নেওয়া হোক। আর এগুলো সব একে একে যা ফর্মালিটি রয়েছে, বিল নিয়ে বিলগুলো সব সাবমিট করতে হবে ওনাদেরকে, ওনারা এখানে এসে ডেমো দিয়ে গেছেন, ওই সবই এখন হচ্ছে। আর উনি এখানে আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলেন যে কোনটার কি ফাংশন কী এর। তো সবাইকে থ্যাংক ইউ। সাবস্ক্রাইব করো শিল্পীর স্বপ্ন, আর আমার ফেসবুক পেজ শিল্পীর স্বপ্ন শিল্পী, সেখানেও আমাকে ফলো করো। থ্যাংক ইউ।